নমস্কার বন্ধুরা, আজ বানাতে চলেছি চিকেন বিরিয়ানি। তার জন্য আমার প্রয়োজন বাসমতি চাল। আমি ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। সঙ্গে নিয়ে নিয়েছি চিকেনের জন্য আমার প্রয়োজন পেঁয়াজ কুচি। মশলার মধ্যে নিয়েছি জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন বাটা। গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিচ্ছি তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচ, শামরিচ, গোলমরিচ, দারচিনি, এক টুকরো লেবু। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দিচ্ছি সাদা তেল 2 চামচ। বিরিয়ানির জন্য ভাতটা বসিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নেব। বেরেস্তা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। মাংসটা এখন মেখে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা টক দই, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, লবণ, হলুদ 1 চামচ, সর্ষের তেল। এখন দিয়ে দেব গোলাপ জল, কেওড়া জল, এবং বিরিয়ানি মশলা। বেরেস্তা, মাংসটা মাখা হয়ে গেছে। এখন 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আলুগুলো এখন ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কিছুটা বিরিয়ানি মশলা। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাংসটা বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
কষানোটা হয়ে গেছে, এখন বিরিয়ানির লেয়ারটা দিয়ে দিচ্ছি। ঘি মাখিয়ে নেবো হাঁড়িটার মধ্যে। ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি আলু, বেরেস্তা, কিছুটা ধনেপাতা দিয়ে দেবো, কেওড়া জল, গোলাপ জল, মাংস। এইভাবে সব লেয়ারগুলো বানিয়ে নেব। বিরিয়ানি মশলা, ঘি, 10 মিনিটের জন্য দমে বসাচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।